গরু ঘাস খাচ্ছে এক দেশে, দুধ দুয়ে নিচ্ছে আরেক দেশ। এই উদাহরণটি যেন মিলে যায় বিপিএলে বিদেশি ক্রিকেটারদের সঙ্গে। গরু ঘাস কিংবা জমি পুরোটাকে যদি ধরা হয় বিপিএল, আর দুধ যারা নিয়ে যাচ্ছে তাদেরকে যদি ধরা হয় বিদেশি, তাহলে কি ভুল কিছু বলা হবে? বিপিএল এর শেষ দিকে এসে কেন বিদেশিদের নিয়ে আলোচনা, এমন প্রশ্ন আপনার মনে আসতেই পারে। এর উত্তরটা ঠিক শেষ মুহূর্তে এসে যখন দলগুলো আকাশচুম্বী টাকায় বিদেশি ক্রিকেটারদের নিয়ে আসার পরিকল্পনা করে, তখন ফরেনার ক্রিকেটারদের নিয়ে তো আলোচনা উঠতেই পারে। বিপিএল নিয়ে সমালোচনা শেষ নাই, এই ইস্যু সেই ইস্যু। তবে সব ইস্যুর আড়ালে ঠিকই ফায়দা লুফে নিচ্ছে বিদেশি ক্রিকেটাররা। এবারের টুর্নামেন্টে খেলা বিদেশিদের মধ্যে জাতীয় দলে অভিষেক হয়নি বা দলের বাইরে রয়েছেন বহু বছর, তাদের সংখ্যাটা বেশি। এরকম কয়েকটি নাম: আকিব জাভেদ, হায়দার আলী, রায়ান বাল, মার্ক দেয়াল, দাভিদ মালান, পল স্টার্লিং, উইলিয়াম বশিষ্ঠ। এবার আসা যাক কেন ফরেন ক্রিকেটাররা এদেশে খেলার সুযোগ লুফে নিতে ভুল করেন না। জাতীয় দলের নির্বাচকদের নজর কাটতে বিপিএল সহজ মাধ্যম। এর বাইরে অন্যান্য ফ্র্যাঞ্চাইজিগুলোর জন্য ভিত্তি মজবুত করতেও অনেকে বিপিএল বেছে নেন। এছাড়া যেহেতু এখানে তুলনামূলক মানসম্মত বিদেশি আসে না, তাই যারাই স্কোয়াডে থাকেন বেশি বেশি ম্যাচ খেলার সুযোগ পান। ফলে অফ ফর্ম কাটিয়ে উঠার ফায়দাও তারা পেয়ে যান। সবচেয়ে বড় ব্যাপার, পারফরমেন্সের চাইতে এসব অখ্যাত ক্রিকেটাররা বেশি পারিশ্রমিক পেয়ে থাকেন। যদিও পেমেন্ট ইস্যু থাকে, তবে ফ্র্যাঞ্চাইজিগুলো লোকাল ক্রিকেটারদের পেমেন্ট নিয়ে টালবাহানা করলেও এই দিক থেকে কিছুটা রেহাই পান বিদেশিরা। অর্থাৎ পারিশ্রমিকটাও বড় ইস্যু বিপিএলে খেলতে আসার। এসবের বাইরে নিজেদের নামধাম কামানোর বড় উপাদান হিসেবেও কাজ করে বিপিএল। ফলে এত সুবিধা থাকতে কেন এখানে তারা খেলতে চাইবেন না? লোকাল ক্রিকেটাররা সুযোগ লুফে নিতে না পারলেও ঠিকই আড়ালে লাভের গুড় খেয়ে যাচ্ছেন বিদেশিরা। বিপিএল নিয়ে সমালোচনার পরিমাণটাই বেশি, তাই বিদেশিরা যে সুবিধা ভোগ করে যাচ্ছেন সেটা আড়ালে পড়ে যায়। ঠিকই ফর্মে ফেরা থেকে বেশি পারিশ্রমিক আদায় করে নেয়া, সবকিছু সুবিধা নিচ্ছেন তারা। কিন্তু যাদের জন্য টুর্নামেন্ট, তারা ফর্মে ফিরতে পারেন না, নিজেদের ভ্যালু ক্রিয়েট করতেও ব্যর্থ হন। এমনকি বহির্বিশ্বের টুর্নামেন্টগুলোতেও নজর কাটতে পারেন না। মাহমুদুল হাসান সজীব, ৭১।